আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টেকনিশিয়ান ভাইরা আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম এই প্যানাসোনিক ডবল ডোর ফ্রিজ নিয়ে আপনাদের সামনে। আর এই যে পুরাতন কম্প্রেসার, এটা ছিল পুরাতন কম্প্রেসার। তো কম্প্রেসারটা পুড়ে গেছে এক কথায়, 10-12 এমপিআর নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। কম্প্রেসারটা পুড়ে গেছে, মোটরে হালকা খ্যারখ্যারি সাউন্ড এসে বন্ধ হয়ে যাচ্ছে। তো ওনাকে বললাম কম্প্রেসার খারাপ। তো উনি বললো যে আমি কম্প্রেসার কিনে দিয়েছি, আমার ফ্রিজটা এক্ষুনি করে দিতে হবে। বলছে যে আমার ফ্রিজের ভিতরে অনেক মাল সামান আছে, সব নষ্ট হয়ে যাবে, এক্ষুনি করে দিতে হবে। না ঠিক আছে, তুই কম্প্রেসার কিনে দে। তবে ফার্স্টে নামাইতে চাইছিলাম, নামার দোকানে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু ওনার বাসার গেট মেটগুলো একেবারে ছোট ছোট, যার কারণে এই ফ্রিজ বের করা খুব কষ্ট হয়ে যাবে, কারণ আমরা দুইজন লোক আইছি, এই ফ্রিজ বের করা সম্ভব না। তো ওনাকে বললাম যে কম্প্রেসার কিনে দে, আমি এখানেই করে দিয়ে যাচ্ছি। তো রেটটা অবশ্যই একটু বেশি নিছি বাসার পর কাজ করার জন্য। তো উনি কম্প্রেসার কিনে দিল, আমি যাই পছন্দ করলাম, উনি টাকা দিল। তো এই কম্প্রেসারটা নিয়ে এসে লাগালাম। এটা চায়না কম্প্রেসার অবশ্যই, তবে কম্প্রেসারগুলো খুব ভালো সার্ভিস দেয়। তো আমি বেশি কিছু করি নাই, জাস্ট পুরাতন কম্প্রেসারটা খুলছি আর নতুন কম্প্রেসারটা লাগা সাকশন ডিকশন জ্বালাই দিছি। সাকশন আর ডিকশাস না ফিল্টার চেঞ্জ করছি, না আপনার হচ্ছে ওয়াশ করছি, কারণ এর ভিতরে গ্যাস ছিল অলরেডি। আর এটা হচ্ছে আপনার 600 গ্যাসের মোটর, তো অলরেডি এর ভিতরে গ্যাস ছিল, কোথাও কোনো লিক নেই। লিক থাকলে পরে আমার সার্ভিসিং বা সাকশন সার্ভিসিং 100% করা লাগতো চেম্বার। তো বরফ দিছি, এই তো আধা ঘন্টা মতন হয়েছে। এই যে সাকশনে বরফ চলে আসছে, আমি একটু গ্যাসটা কমাই দেবো, কমাই দিয়ে সাকশনের বরফটা আমি কাটাই দেবো, তা না হলে উপরে ঠান্ডা কমে যাবে। এই যে ফ্যান মোটর, তো উনি লোক খুব ভালো, যা বললাম তাই উনি দিল। কাজের বিল নিয়ে কোনো খেয়াল করলো না আর কি। তো লোক খুব ভালো, যার কারণে ওনার বাসায় বসে কাজটা করলাম। তো বাসায় বসে কাজ করতে একটু বিরক্তিকর লাগে, কারণ মহিলারা থাকে, তো যার কারণে বাসায় বসে কাজ করাটা আমার খুব পছন্দ না। তবে কিছু কিছু কাস্টমারের ক্ষেত্রে আমার করা লাগে, বাধ্যতামূলক হয়। তবে রেটটা আমি একটু বেশি নিই কাজ করার সময়। এই যে অবস্থা, আমি একটু গ্যাসটা একটু কমাই দিচ্ছি বলি এই যে বরফটা কাটে গেছে। মোটরটা ঠান্ডা আছে, মোটরটা কোনো হিট টিট নাই। আধা ঘন্টার উপরে চলছে, প্রায় 1.5 ঘন্টা, আধা ঘন্টার উপরে, দেখ 35 মিনিট এরকম আর কি হয়েছে। তো জিরোর নিচে আমি প্রেশারটা রাখলাম, আমি হয়তো আর 10 মিনিট দেখবো, তারপরে আমি এটা কমপ্লিট করি, পাইপ টাইপ খুলে দিয়ে আমি রাখি, চালাতে যাব। আর সকালে ওনার কাছ থেকে আমি খবর নেবো অবশ্যই। আর না প্রবলেম হলে তো উনি কমপ্লেন দেবে, আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ যেহেতু ফ্রিজটার ভিতর গ্যাস ছিল, সেহেতু প্রবলেম হওয়ার কথা না। ফ্রিজটার ভিতর গ্যাস না থাকলে দেখা যাচ্ছে লিক থাকলে পরে বা ট্রেনের পাইপের ভিতর লিক থাকলে পরে এটা সমস্যা হয়। কিন্তু যেহেতু ফ্রিজের ভিতরে ফুল গ্যাস ছিল, সেহেতু আশা করি ফ্রিজের কোনো প্রবলেম হবে না। এই যে ফ্রিজটা দেখছেন, এটা প্যানাসোনিক ফ্রিজ, অবশ্যই ডবল ডোরের প্যানাসোনিক ফ্রিজ। ফ্রিজটার বয়স আছে, তাও তো 7-8 বছর এরকম হবে আর কি ফ্রিজটার বয়স। তাই আছে। তবে এই ফ্রিজগুলায় আমি 220 ভোল্টেজের মোটর খুব কম পাই, বেশিরভাগই ইনভার্টার পাই। তবে এইটার আমি আমার 220 পেলাম অনেকদিন পরে, হাতে গোনে কয়েকটা আমি পাইছি। ওকে, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আজ এ পর্যন্তই।